হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজ আপনাদেরকে দেখাবো ইমো লিংকটন কীভাবে পাল্টায় এবং ইমো লিংকটন কীভাবে সেট করে। তো প্রথমে দেখুন, আমি ইমোতে যাব। ইমো ব্যথা লাগবে, ইমো ব্যথা দিয়ে কীভাবে রিংটোন আপনার ইচ্ছা মতো একটা রিংটোন দিবেন। তো ইমো ব্যথার মধ্যে যাওয়ার পর আপনি এই যে 3টি আইকন দেখছো, এখানে ক্লিক করবা বন্ধু। ক্লিক করার পর আমি দেখাইয়ে দিচ্ছি, এই যে এখানে ক্লিক করবা, চলে যাবে সেটিংস। এই সেটিংসে চলে যাবা। এখানে দেওয়া থাকবে নোটিফিকেশনও নিচে দেখা আছে নোটিফিকেশন টোন। এই যে আর একটা গ্রুপ নোটিফিকেশন, যারা দিয়েছে গ্রুপ কলের জন্য, গ্রুপ কলের লিঙ্কটা আপনারা সেট করতে পারবেন ইচ্ছা মতেই। আর দিছে আপনার কলের ইমো কলের নোটিফিকেশন, যা কল দেবে আপনার মোবাইলে বাজবে। তো আমি এইটাই আগে দেখাই। এই যে এটা, তো আপনারা ডিফল্ট লিঙ্কটনে চলে যান। এখানে ক্লিক করে আপনার মন মতো একটি লিঙ্কটন দিয়ে দিতে পারেন মিডিয়া থেকে এবং ফাইল ম্যানেজার থেকে। তো আমি এখান থেকে একটা দিয়ে দেখি মিডিয়া। আপনার ইচ্ছা মতো, যেটা আপনি ইচ্ছা মতো দিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, একটু সময় করি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন পরবর্তী ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আমি এই লিঙ্কটাকে সেভ করে নিলাম, হয়ে গেল। আর গ্রুপ কলে রিংটোন আমি এটা সেভ করে নিলাম। এইভাবে আপনারা সেভ করে দেবেন।